শুভ সন্ধ্যা বন্ধুগণ, শুভ সন্ধ্যা। আমরা এখন রয়েছি লালটু স্মৃতি সঙ্গের সামনে। দেখা যাচ্ছে আই লাভ বর্ধমান। তো এখান থেকে আমরা ধরবো টোটো। টোটো করে আমরা যাব ভুড়িভোজ করতে। একটু ভুড়িভোজ করার খুব ইচ্ছে জাগলো, তাই ভাবলাম টোটোতে করে যাই, একটু ভুড়িভোজ করে আসি। তাহলে চলুন। চলে এসেছি, কিন্তু অত্যধিক গরমের জন্য একটু এসি চলছে, তাই একটু এসির হাওয়াটা একটু উপভোগ করে নিই, তারপরে আপনাদের এই জায়গাটা সম্পর্কে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। সুন্দর দেখতে, অ্যাম্বিয়েন্স ভীষণ সুন্দর। তো এখানে রয়েছে টেবিলটার বিশেষ আকর্ষণ হচ্ছে এর মধ্যে রয়েছে মাছ। তো মাছ খুঁজে পাচ্ছি না, আমাকে দেখাচ্ছে এই দেখো, এই দেখো, এই এই যে নড়ছে, এই যে এত ক্ষুদ্র ক্ষুদ্র মাছ যে কেউ চোখে দেখতে পাবে। এখানে মোটামুটি এক গাদা দেখতে পেলাম, কিন্তু এগুলো পাশে কি আছে? এগুলো হচ্ছে ডিমের মতন। পাথর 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 ডিম, পাথর ডিম। তো সুন্দর, খুবই সুন্দর। টেবিলটা দেখে আমার খুব সুন্দর লাগলো। ওখানে একটা টিভি চলছে, তাই খেলা হচ্ছে। আর এখানে পেছনে রয়েছে কাঁচ, কাঁচ দিয়ে ঘেরা। এসি চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। একটু হাসু হাসু করে হাসু। হ্যাঁ, সুন্দর লাগছে তোমাকে দেখতে, ভালো লাগছে। আর তাকিয়ে থাকতে হবে না, ব্যাস। ক্যামেরাটা নিয়ে সুন্দর করে ঘোরাচ্ছি, আপনাদের দেখাচ্ছি কীরকম পরিবেশ। ওখানে একটা মেয়ে খাবার খাচ্ছে, ওটাকে ইগনোর করে যান। আর আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, চলে আসবে। হয়তো কতক্ষণ লাগবে জানি না, তবে অপেক্ষা করছি অপেক্ষা করছি অপেক্ষা করছি। ও করছে হাত গুটিয়ে, খেলা দেখছে, একবার আমার দিকে তাকাচ্ছে। এরই মধ্যেই এখানে চলে এসেছে একটি সাদা রঙের একটি প্লেট। তারপরে অপেক্ষা, খাবার আরে চলে এসেছে। এই যে হচ্ছে আমাদের হচ্ছে চিকেন টিক্কা, চিকেন রেড টিক্কা, চিকেন রেড টিক্কা। স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর, অপরূপ। সঙ্গে চাটনি দিয়েছে। তো এটা আমাদেরকে এখন উনি সার্ভ করে দেবে। আমাকে দেবে 2 পিস, ওকে দেবে 2 পিস। তারপর আমরা খাওয়া শুরু করে দেব। ঠিক আছে, স্যালাড দিচ্ছেন, ভালো করে দিন। হ্যাঁ, বেশ ঠিক আছে। চাটনি, হ্যাঁ একটু একটু, ব্যাস। আর একটু, ঠিক আছে। হ্যাঁ, হুম। এবার আমরা খাওয়া শুরু করব। তো এখানে দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে একটা গাজর, যেটা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, গোলাপ, রোজ। তো এখানে দেখা যাচ্ছে আমি চমচম চমচম করে খাচ্ছি। তো মোটামুটি খাওয়া হয়ে গেছে। এর মধ্যে চলে এসছে চিকেন ডাম্পস হ্যাভেন, চিকেন ডাম্পস হ্যাভেন। এটা আমরা অর্ডার করেছি। এটা দিয়েছে 1 2 3 4 5 5 পিস। আমরা খেয়ে নেবো। জিভ থেকে জল পড়ছে, আপনারা দেখুন। আর আমি খেয়ে নিই আগে, ঠিক আছে? ইতিমধ্যেই এখানে চলে এসেছে ঠান্ডা ঠান্ডা মজিতো, ঠান্ডা ঠান্ডা মজিতো। এর উপরে দিয়েছে একটা লেবু আর হচ্ছে পুদিনা পাতা গার্নিশ করে। দেখা যাচ্ছে ঠান্ডা ঠান্ডা মজিতো, ঠান্ডা ঠান্ডা মজিতো। আহা, তো এটাকে আমরা এখন খাবো। এই যে স্ট্র দিয়ে করে খেলাম। এবার ওকেও একটু খাবো। একটু খাও না, একটু খাও, একটু খাও, একটু খেয়ে দেখো, দেখো কেমন লাগছে, ভালো না? হ্যাঁ। তো খালি বোতলটা, খালি বোতল নাই, খালি গ্লাসটা কেমন লাগছে সেটুকু আপনাদের দেখিয়ে দিলাম। আর বাকি আমি বাড়ির জন্য কিছু পার্সেল নিয়েছি। পার্সেল নিয়ে এবার আমরা বিল পেমেন্ট করে এবার রওনা হব বাড়ির দিকে। তাহলে চলুন যাওয়া যাক। টুই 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 করে এবার বাইরের দিকে বেরিয়ে পড়বো। এই যে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, গেটটা খোলো। আরে আর আমাকে বেরোতে দাও। হ্যাঁ, বেরিয়ে গেছি। এবার নামটা দেখে নিন, এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম। ঠিকানাটা আমি জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বর্ধমান শহরের ঢলদিঘি পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের ঠিক পেছনে বিগ বাই আছে, তার অপোজিটে একটু গলি আছে, সেই গলির ভেতরে এই রেস্টুরেন্টটি আছে। বলবেন না যে পরে বলিনি যে অ্যাড্রেসটা কোথায়। ঠিক আছে, তাহলে এবার বাড়ি দিয়ে রওনা হচ্ছি। টোটো খুঁজছি, টোটো করে বাড়ি চলে যাব। আজকে এখানে এ পর্যন্তই, পরে আবার আসবো। তাহলে টাটা, বাই বাই, ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কেউ করেন না। হ্যাঁ, ঠিক আছে, বাই।